বন্ধুরা, এই যে বিয়েতে পাওয়া যে গিফটগুলো ওগুলো নিয়ে আমরা সব বসে পড়েছি। এই যে নতুন বউ বসে আছে, এগুলো সব ওপেনিং করা হবে। এটা সবাই মিলে বসে ওপেনিং করতে খুব ভালো লাগে, এগুলো দেখতে খুব ভালো লাগে, কী কী গিফট পেলো কি না পেলো। আর এই প্যাকেটগুলো ছিঁড়ে বের করতে বেশি ভালো লাগে। এর পুরো ভিডিওটা যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে আমার চ্যানেলে আপলোড করাই আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো।